নমস্কার সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে আমাকে একটি স্বরচিত কবিতা পাঠ করতে বলা হয়েছে। পাঠ আমি কিছু করতে পারি না, তবু চ্যানেলের উদ্দেশ্যে আমার নিজস্ব লেখা আমি পড়ে শোনাচ্ছি। কবিতাটার নাম ছলনা। গতকাল আমি আমার মেয়ের প্রোগ্রামে গিয়েছিলাম মণিবালা উপমঞ্চে। তো সেখান থেকে রাত্রিবেলা যখন আমি গাড়ি করে ফিরছিলাম, কবিতাটা তখন লেখা হয়েছে। কিভাবে লিখেছি করতে পারবো না, এটা যে এখানে এইভাবে প্রেজেন্ট করতে পারবো এটা লেখার সময়ও ভাবিনি। তো ছলনা কবিতাটা সবার কাছে একটু নতুন, তাই আমি একটু প্রেক্ষাপটটা বলতে চাই। প্রেক্ষাপটটা হলো আমরা সকলেই ভুলে যাই, ভুলে যেতে চাই, আমাদের পুরানো স্মৃতি ভুলে যাই, আমাদের নিত্যদিনকার অনেক কথা ভুলে যায়। কিন্তু সেই ভুলে যাওয়া কি সত্যি সত্যি ভুলে যায়? কোনো রকম সময় তো সেই পুরানো স্মৃতি আমাদেরকে অনেক বেশি আনন্দে বিমোহিত করে তোলে। ঠিক ভুলা কখনো আমাদের হয় না, আমরা শুধুমাত্র ভুলে যাওয়া, ভুলে রাখা, ভুলিয়ে দেওয়া ছলনা করি। তাই কবিতার নাম ছলনা। ভুলতে চাইলেই কি ভোলা যায়? প্রশ্ন করো নিজেকে। কবে যেন একটু একটু কথা বলার আছে, দিনে এক গুচ্ছ স্বপ্ন হইতে রঙে লেখায় জীবন্ত হলো স্বপ্নগুলো। কত আঁকিবুকি দাগ সেখানে, কত মান অভিমানে বন্ধ ছড়ার ফুল পাপড়ি বেঁধেছে আপন মনে। হৃদয়ের গভীরে অন্তরঙ্গ ভূমিরা উচ্ছ্বসিত হয়ে পার রাখতে ছুঁয়ে একলা তটে যখন দাঁড়ায় আলাপকারীরা, চরণ কমলে মাথা নিয়ে বলে যায়, মনে রেখো, মনে রেখো, কোনো দিন ভুলো না। নক্ষত্র খচিত আসমানে দৌড়ে লাগে, নিজের কাছে নিজেই হয়েছে অচেনা। ভুলে থাকার চেয়েও স্মরণের ক্ষত এত গভীর হয় কি করে? সেই প্রশ্ন যেমন তোমার, সেই প্রশ্ন আমারও। ভুলে থাকো কিসের অধিকারে? ভোলার জন্য কখনো আকাশে মেঘ ভাসে না, নয়ন মেলে না করি। অস্তগামী দিবাকরের জৌলুস কখনো কমে না, চন্দ্রমল্লিকার সৌরভ দোলে। শিশিরে শিশিরে যে কথা প্রতি প্রত্যুষে ফোটে মৃত্তিকার অঙ্গরাগে, মধু পিয়াসী মধু নিত্যে মাটির সদর বলে, যবে হৃদয়ে বিলাস জাগে। বন্দনার মোহনীয় গীতে মুগ্ধ হৃদয় কোনো অজুহাতে পরিপূর্ণ হতে চায় না। কাঞ্চনজঙ্ঘার অভাবনীয় সৌন্দর্যের লীলাভূমি নিপুণভাবে রচনা করার সুপ্ত ইচ্ছা প্রকাশ পায় হৃদয় হতে আঁখির পাতায়। এভাবেই বিকশিত হয় জীবনধারা। তাই ভুলে থাকার ছলনা ছলনাই থেকে যায়। ভোলার কুসুম সাজিয়ে রাখে স্মরণীয় আমি নাম। নমস্কার।